বয়সও বাড়িতে আবার আমরা এক পা দু পা করে এগাও যাত্রী। কুটে যাত্রী ভাই আমরা কব্বরত যাত্রী কুটে আবার দামো। এই সুট্টানা জীবন এত টেনশন এত পিড়াপুরি এত হানাহানি দিয়ে কি হবে? ঠিকই কিছু ভাই, কিসের বালের এত টেনশন এত পিড়াপিড়ি? জীবন কয় দিনের? এত টেনশন আর করবার পারবো না। যাই সৃষ্টি করেছে তাই আমাকে রিজিক দিবে, তাই আমাদের হেফাজত করবে। আমি উঠা কেন, আমার একটা কাম আছে, পরে আবার কথা হবে নি।